তারপর ফিল্মে যাওয়াটা একটু অন্যরকম। ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরিয়ে গেছি, বিয়ে করেছি, ব্যবসা করার চেষ্টা করছি, কিন্তু সেটা আমাকে দিয়ে হবে না বুঝেছিলাম। তারপরে ওটা চেষ্টা চালিয়েছিলাম, কারণ জীবন ধারণের জন্য তো অর্থকরী দরকার। তো আমার অফিস ছিল কাকরাইলে। তো আমার অফিসের পাশে একটা ফিল্মের অফিস ছিল, রতন, দিবার স্বামী, আবদুল্লাহ মামুনের মেয়ের জামাই। আমার টেলিফোনটা নষ্ট, আমি গেলাম কমপ্লেন করার জন্য। ওর ওখানে গিয়ে বললাম যে রতন একটা কমপ্লেন করে দাও, তোমার ফোনটা ডায়াটন পাচ্ছি না। ওখানে একটা লোক বসে বসে পান খাচ্ছে, হঠাৎ সে আমাদেরকে তাকে বললো, আপনি টেলিভিশনে অভিনয় করেন না? আমি বললাম হ্যাঁ। আপনার কোনো অসুবিধা আছে? সে বলছে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা যখন ফিল্ম করতে চান তখনই আমার অসুবিধা। আমি বললাম যে আমি ফিল্ম করতে চাই না, আপনাকে কে বলবো? আপনি কোনো আমার কাছে জিজ্ঞেস করেছেন আমি করবো কিনা? তুমি আমার কোনো আপনি চুরি করবেন? বললো যে হ্যাঁ এরকম চুরি করবো, কিন্তু নায়ক আমি করবো না, কারণ নায়কের মধ্যে চেহারা আমার নাই। একটা প্রথাসিদ্ধ ব্যাপার আছে আমাদের দেশে যে নায়ক একটু সুন্দর চেহারা, সুশ্রী হতে হবে। আমার ধারণা আমি অতটা সুশ্রী না। আর ভালো মানুষ হওয়ার জন্য সুশ্রী হওয়া প্রয়োজন নেই, মনটা সুশ্রী হলেই হয় আমার ধারণা। আমি কিন্তু যারা সুশ্রী তাদের বিরুদ্ধে বলছি না। তারপরে বছর খানেক পরে হঠাৎ আমার বাড়িতে একটা টেলিফোন এলো, এবং টেলিফোন করে বললেন যে আমার নাম শহীদুল ইসলাম খোকন, আমি একজন চলচ্চিত্র পরিচালক। আমি বললাম হ্যাঁ আপনার সঙ্গে তো আমার কথা হয়েছে। উনি তো অবাক, বলে কবে কথা হলো? আমি বললাম যে রতনের অফিসে আজকে বছর খানেক আগে। বলছে আপনি মনে রেখেছেন? আমি বলছি আপনাকে মনে রাখার কারণ হচ্ছে আপনার গলাটা ফ্যাস ফেসে, এবং টেলিফোনে সেটা বোঝা যাচ্ছে। উনি করেন এসে বললেন যে আমি কি আপনার বাড়িতে একটু আসতে পারি? আমি বললাম কখন আসবেন? আমি বলছি আপনি যখন বলবেন এখন ফ্রিজ, এখন আসতে পারবেন। তখন উনি এলেন, এসে বললেন যে আমি একটা ছবি বানাচ্ছি, ছবিতে আমার একটা খলনায়কের চরিত্র আছে, কিন্তু সেটাকে আপনার লাগবে। আমি বলছি আমাকে কেন লাগবে? ওয়াই মি? আমি তো অভিনেতা আছে। বললো যে না, ফিল্মের প্রচলিত ভিলেন যারা তাদেরকে নেওয়া যাবে না, কারণ ভিলেন নিলে আগে বুঝে যাবে। আমার গল্পটা এইরকম যে প্রথমে মনে হবে সে একজন দেশপ্রেমিক, কিন্তু পরে দেখা যাবে যে সেটা খারাপ লোক। সেই জন্য আমার এমন একটা লোক দরকার যার ভিলেন হিসেবে কোনো পরিচিতি নেই। তার মানে যে কোনো নায়ককে নিয়ে নেন, বলছি কোনো নায়ক ভিলেন বলতে রাজি হয়। তারপর আমি একটা অ্যামাউন্ট চাইলাম যে এত টাকা দিলে আমি করবো। উনি বললেন যে এত টাকা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে কেউ নেয় না। তো আমি বললাম যে আমি নিয়ে একটা ইতিহাস রচনা করি। সে বললো যে আসলে থিংস ডাজন্ট গো দ্যাট ওয়ে, ইট ওয়ার্কস ইন এ ডিফারেন্ট ম্যানার। তারপরে একটা অ্যামাউন্ট ঠিক হলো, রাজি হলাম। এইভাবে ফিল্মে আসা। আমার ছবি রিলিজ হয়েছে সন্ত্রাস, প্রথম ছবি সুপারহিট, সেকেন্ড ছবি সুপারহিট, থার্ড ছবি সুপারহিট, অ্যান্ড উইদিন 6 months I became a film star. তারপর ফিল্মে অভিনয় করলাম প্রায় 10 বছর। ফিল্মে অভিনয় করে আমি অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পেয়েছি, এই ফ্ল্যাটটা কিনেছি, বাবা মার চিকিৎসা করেছি, তারা বেঁচে নেই কেউ, কিন্তু আমার খুব সৌভাগ্য যে দুজনেই আমার বাড়িতে মারা গেছে।